নমস্কার। আজ অবিভক্ত বাংলার বিদ্রোহী কবি, প্রাণের কবি, প্রেমের কবি কাজী নজরুল ইসলামের 123তম জন্মজয়ন্তীতে কিছু একটা লিখলাম, ম্লান আলোকের ফুল একটি কবিতা আপনাদের আজ মনে হলো পাঠ করে শোনাই। ম্লান আলোকের ফুল। কেউ বলেছে তুমি বাংলার ফুল, কেউ বলেছে বিদ্রোহী কবি, কেউ বলেছে বৈচিত্র্যময়, কেউ বা বলেছে চটুন, কেউ বলেছে সরস্বতীর বরপুত্র, কেউ বা বলেছে বাউন্ডুলে, কেউ বলেছে অগ্নিবীণা, কেউ বলেছে প্রেমিক, কেউ বলেছে মানি, কেউ বলেছে অভিমানী, কেউ বলেছে তাকে স্তব্ধ করেছে স্নায়বিক রোগ, কেউ বা বলেছেন কারণটা আচমকা ঈশ্বরীয় যোগ। দুখুমিয়ার পোড়া কপালের আগুন নেভেনি, তাই দিয়ে কখনো জ্বলেছে বিদ্রোহের দাবানল, ভেঙে পড়েছে কারারি লৌহ কপাট, ফুঁসে উঠেছে দুর্গমগিরি কান্তার মরু, জ্বলে উঠেছে ভক্তি প্রদীপ, জাগরিত হয়েছেন মহাবিদ্যার দাশক্তি বা যোগী শিবশঙ্কর, জেগে উঠেছেন শঙ্খচক্র গদা পদ্মধারী, প্রেমের স্নিগ্ধ আলো জেলে বলেছেন তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। রাগ প্রধানেও কাব্য সুষমার ত্রিশাগ্নি অঞ্জলি লহমর সঙ্গীতে, অভিমানী উত্তাপে বলে গেছেন আমি চিরতরে দূরে চলে যাব, আগুন ছড়িয়েছেন বাংলা গজলের আধো আধো বোল নিয়ে সবাই শুনল একই সুরে তুমি গান শোনালে, রূপকার্থে কৌতুক করে বিভেদের চুল্লিতে ধিক্কারের আগুন ছড়িয়েছেন বদনাগাড়ুতে আর পণ্ডিতের টিকি আর মৌলবীর দাড়িতে, বড় বেশি সত্যি সরাসরি বলেছিলে হে নজরুল, ধর্ম অধর্ম দেশ জাতি প্রেম ভালোবাসা ভক্তি মুক্তি রাগ রাগিনী মিলন বিরহে আধ্যাত্মিকতায় ধর্মের বেড়া পার করে মানবতাবাদের স্বর্গদ্বার, তাই তোমায় বোধহয় কেউ চুপ করিয়ে দিল, কোন আদিভৌতিক শক্তির প্রয়োগই হয়তো, পাওনি গুরু পাওনি স্থাবক, হয়নি অপর্যাপ্ত সৃজন সৃষ্টির কোন সঠিক রক্ষণাবেক্ষণ, ভারতবর্ষ করল শুধু পর্যবেক্ষণ, কোলে তুলে নিল বাংলাদেশ, দিল জাতীয় কবির সম্মান জীবনের শেষ বেলায়, রবীন্দ্র প্রয়াণে যে কলম লিখল রবিহারা, সেই দুঃখ মিয়া বিদায় পেলেন না সত্যিকারের নয়ন ভরা জল বা আঁচল ভরা ফুল, কে জানতে চেয়েছে ফুলের জলসায় নীরব কেন কবি, কৃতজ্ঞ বাঙালি ও শিল্পীকুল, যাহাতে পেয়ে হেলায় নয় ছয় করল তা ছিল না তোমার ভুল, আজও আশা রাখি একদিন ঠিক ফুল হয়ে ফুটে উঠবে ভুল, ম্লান আলোকের ফুল অভিমানী নজরুল। নমস্কার।